বন্ধুরা এই দেখুন এই দারুণ ওয়ান্ডারফুল ভিডিও, কত সুন্দর মাছেরা খাদ্য খাচ্ছে। বুকা মাছগুলি সকালে ব্রেকফাস্ট খায় নাই, দুপুরে লাঞ্চ খাচ্ছে। ও এরকম করে কা আব্বু দুষ্টুমি করবে সবটি মিলে একসাথে। খাদ্য বেগুন ডালে এনে দেবেন। মাছ কাছে কম লাগে না, মাছ যেটা কিছু করে এটা 2000 মাছ 2000 মাছ লাগে না। কই না এত মাছ আজকে তো উড়াউড়ি করতেছে না, কালকে দেখছো না কেমনে উড়াউড়ি করছে। আজকে বে টাইমে খানা পড়তেছে যে। ও মাত্রডি এই সাইডেও দিতে কিছু কোন সাইডে ওইখান দিয়ে। দেশ নিয়ে ওখান দিয়ে হ্যাঁ দে, ওই সাইডে দিয়ে দে, তাহলে সব দিয়ে আর এক সাইড সব মাছ আর একত্র হয় না, জ্যাম লাগে না আর কি। Wow! Ay, ay! Sai. Terás que me marielamo. Terás que me marielamo. কেমনে কি করা যায়, কেমনে কি করা যায়। খাবলা মাটি গেছে নি, আব্বু উঠছে নি। বলটা লকটা পড়লই খাদ্য দেওয়া শেষ। ফিনিশ। এই ফলগুলি খুব ভালো ফল। এগুলো কি ফল? এর নাম হলো ডুমির। ডুমির রাখো, এটা তো না, এটাতে এটা তো আরো বেশি ময়লা। ডুমুর খাওয়া যায় নাকি? এটা খাওয়া নি, শুধু এটা বিদেশে তো 800 টাকা কেজি। ডুমুরের ফুল হয়নি আর তো ডুমুরের ফুল মানে তো অদৃশ্য বস্তু। তুমি বলে এটি খাওয়া যায়, আমরা এটি কত নষ্ট করছি। আমরা এটি হাঁসের গায়ে মেলাইতাম, নিচে নিচে প্রচুর আছিল। জানো আব্বু পড়বা কিন্তু। হ্যাঁ সারেন। হাঁসেডি না খানার কদ্দুর পাইবো, মাছে যাওয়া খাওয়ানো খাইয়ে দিয়েছে মা, এখনো তো অনেক খানা আছে। ওই দেখেন আব্বু, তুমি কম মাছ নাই, তুমি পুকুরের দিকে তাকাও, এদিকে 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 সব জায়গায় ইয়া করতেছে। ও পিঁপড়া চলাই লাইতেছে আব্বু, নামি যান। আমার পিঁপড়া চলাই লাইতেছে, ধরেন কিছু করতে পারি না, জানোয়ারের বাচ্চা তো করে আবার আমি বুঝাইতেছি। পিঁপড়া হাজার হাজার। এ পেয়া তোর এ তোর পুষ্টি আমি খাই দিম আজকে। একটা কামড়াইছিল ওই দিক দিয়ে, আরেকটা আমার এই পায়ে। তোর সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ
আমার গায়ে উঠলে আমি তো করে মারি নাই, তোরা কেন আমাকে মারলি? বেয়াদব, দেখলে মন চায় এভাবে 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 মেরে ফেলতে। সাই কোন হাঁসের পাফে সাহস আছে এখানে আসার? Always stabilization effect should be turned on in order to get a better video footage from the shooter officer. No problem with that. Fish are colliding. You can see everything is so much beautiful. So much beautiful. মইয়ানি কি করবা? আমরা এটি কত নষ্ট করছি, নিচে এটি প্রচুর আছিল বুঝছেন, ওই খালি ফালাইছি। এখন তুমি বলতাছে এটি খাইবা। চলি আসেন। পিঁপড়া নাকি? কইলাম না পিঁপড়া আছে, প্রচুর পিঁপড়া দেখা যায় না, এটি ছোট ছোট। আবু আর লাগতো না আবু, কি তো কেমনে নিবা? হাঁসেরই অপেক্ষায় আছে, কোন সময় নিয়ে একটু চান্স পায়। সুলাইলার তোর বাচ্চা চলে আসেন। দেখছেন কাম ভাই, কিন্তু আমার এটা বুঝান। এটার ভিতরে পিঁপড়া দেখছিস না? এটি কি দেখায়? এটি কেমনে খাবো? খাওয়ার মতো তো কিছু দেখতেছি না। মাছাটি দিয়ে দেন। হেই!
খাইতে গেছা না দিতে কেমন দেশ ইয়াতে বাড়িতে লই আনি আনা ছিল কলা লইলে উপরে আবার উঠবেন আব্বু ফিপ্রেডি এমনি কাম বান্ডা কাম ভাই হ্যাঁ তুই আসিস না তো তোমার তো পকেটও নাই পকেটে ঢুকালে আবার পকেটের মধ্যে ফিপ্রে ঢুকলে আরেক বেজাল বন্ধুরা এই ভিডিওটা পাওয়ার্ড বাই কেউ না স্পন্সর্ড বাই কেউ না এবং ফিচার্ড বাই কেউ না সুতরাং এটা জাস্ট একটা ভিডিও ওহো মাছেরা লাফালাফি করছে মাছেদের দেখতে অত্যন্ত সুন্দর লাগছে Daddy, you shouldn't do this. These ducklings are piece of shit. They get food every day at dawn. I mean dusk, dawn and dusk, both times. But still they trying to eat these foods. Why? Now here the fishes can't see them eating too much because they used to eat too much whenever you gave the food to them, but I don't see to do that much. Oh dear, something fucking ants. আসেন আসেন আব্বু চলে আসি কিন্তু তুই গেলে আমি বেরিয়ে আসবো আরে মাছ আর খাইতে না তো এটির খিদা শেষ আনটাইমে আসছি আমরা সকালবেলা আর সন্ধ্যাবেলা আইলে এটি যে লাফালাফি শুরু করে আসে অনলাইন বেগুন খাইলি খাই লাগ হাঁসের বাচ্চা এই জানোয়ার হাঁসের বাচ্চা পুরো সাহস তোদের এ দুটি হাঁস মিলি মাত্র দুইজন মানুষের ডরায় হ্যাঁ এ দুটি হাঁস মিলি মাত্র আমাদের দুইজনের ডরায় দুইজন না একজন থাকলেও ডরাইতো কেন এত ভয় পায় কেন তারা আমার হাডুতেও কামড়াইতেছে দেখেন এই যে ছোট পিঁপড়া এত ইয়া করে কেন সে মুখটা কোথায় মেরে তুচ্ছা বানায় ফেলছি বেয়াদবি সীমা থাকা দরকার আরেকটা আসছে নাকি এত পিঁপড়া কেন এত পিঁপড়া কেন এত পিঁপড়া কেন এত পিঁপড়া কেন কিছু কমুক আব্বু চলে আসেন না আর খাইতে না তো তুমি দেখতেছো না গুল্লিটা আনলে হয়তো এক একটা নেক্সট টাইম গুল্লি আনমু এমন এমন ফায়ার করমু জীবনের মতো শিক্ষা হয়ে যাব
চলে আসেন আব্বু। আব্বু বৃষ্টি বাড়ার তো আবার কুত্তার বাচ্চা ফিফরাইডা কামড়াইতেছে। নামতে পারতো না, বিকেল তাকায় থাকবো, নামতে পারতো না, কারণ নামলে জালের মধ্যে আটকে যাবো। তুমি শত চেষ্টা করো ওইদিকে নামাইতে পারতো না। বুঝে গেছে কেন? হ্যাঁ, তবে এটি চালাক না, চালাক হলে ওই হেদিক দিয়ে আসি করতে পারতো, তাই না? মাসে মনে চিন্তা করছি চিড়িয়া জন্য তুলবো, চিড়িয়া জন্য তুলবো, খাদ্য জনাটা, খাদ্য জনাটা। আব্বু বৃষ্টি বাড়ার তো, তাই আমরা এদিকে দাঁড়ায় দাঁড়ায় নিয়ে ভিজতাম। 1 কেজি খাদ্যের দাম কত হিসাব করতেছি না? হ্যাঁ 30 টাকার উপরে। তো আমরা তো 1 কেজির উপরে রয়েছে বাইরে। 30 টাকা না লস যাবো মাত্র। তুই হারুলি মাত্র বেদিন এখানে মাছেও তো খাইতেছে না, মাছে খাইলে এনে একটু বুঝ দিতে পারতাম। মাছে আসলে মাছ খাইতে আসছে। এই অল্প অল্প খাইলে হয়নি। এত সুন্দর লাগে মাছ, এত কিছু হইতো না। আরে আজকে কম ইয়া হইতেছে যে এই জন্য এই আই গেছে নামতে নো। এই ধ্যাৎ। আবু কিছুক্ষণ পরে তো আমরা দুজন ভিজতে থাকতাম কাল। এই হারে মোবাইলে স্টোরেজ কম। বন্ধ করে দে। ধুর, স্টোরেজ প্রচুর আছে। আমি জানি ভিডিও ডাউনলোড করে রাখছি, দেখি স্টোরেজ স্টাইল আছে। বুঝলাম না এগুলি কেন এরকম হচ্ছে, ভিতরে কিছু আছে না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু বেড়েই চলেছে। আমরা জানি না আমরা এরপরে কি করব। আমরা কিন্তু এখানে এখনো পর্যন্ত রয়েছে এটা অপেক্ষায় যে মাছেরা সব খাদ্য খেয়ে ফেলবে, কিন্তু মাছেরা কিন্তু খাদ্য খাচ্ছে না। বৃষ্টি পরিমাণে বেড়ে চলছে। আব্বু আর ন আব্বু আর লেট করুন যাইতে না, আব্বু কিছুক্ষণ পরে যাইতে যাইতে পুরো ভিজে। আজ ঠিক আছে কই, এটা কি দাঁড়ায় দাঁড়ায় ভিজতো নাকি? হাস নাই আব্বু, এই সুযোগ আব্বু। যাওয়ার সময় দুজন মিলে এমন ভিজমু বলার অন্তি রাখে না। আমাদের বোধহয় এবার দৌড়ে হলো পালানো উচিত। উঠে নাব্বু, হয়েছে হয়েছে। ওই হাঁস না আমি খাই লাগ না আব্বু, আর আছে বা খানা কদ্দুর একটা দড়িস আছে নরম না শক্ত, কিতা খাদ্য নরম হয়ে গেছে। ফুলা দেখে বুঝতেছে না এটি কদ্দুরে আসলে আর কত মোটা হয়ে গেছে। আর থাকতে তো মাছ আইতো না। আব্বু আইয়েন না, তোমার আসে চিন্তা নাকি নিজের? তুই যা, তুমি ভিজো। 1 কেজি খাদ্যের দাম আছে কিনা 30 কিনা। আরে মমিন হুজুরে কিনে হেবড়া এত হিসাব করে না, তুমি এত হিসাব করলে কেমন হবে? তো হিসেব করবি দেখতে তুমি তো আল্লাহ রাখছি।
ওনার তো 2000 মাছ হিসেবে একদিন আর মনে হুজুর জানি কি করবে। এটা মমিন হুজুরের চিন্তা, তুমি এত চিন্তা করতেছো কা? এবারটা যেটি নিয়ে চিন্তা করার কথা এবারে এটি নিয়ে করে না, অন্যটি নিয়ে করে। আর তুমি হেবারটি নিয়ে করো। আমি যাই, আর পারতাম না। বন্ধুরা ঘরের দিকে আমরা যাচ্ছি, অত্যন্ত ধন্যবাদ। এইখানে